nature on human emotions. At the onset of earth, a little fireball ejected from a ring, embracing the burning sun, and began spinning around its creator. Eventually, that fiery mass cooled, and clouds of water showered the earth to create life. Wind moved the seeds, and fire brought humanity a heart, one tempered with fear, but brimming with potential. Water formed oceans and rivers, bringing peace to fire and life to barren plains. The air furthered the creation of life, giving provision to all creatures and for societies to flourish on earth. Dance, combined with the inimitable songs of Rabindranath Tagore, were used to create an expression of each of these essential four elements: fire, water, wind, and earth. Durga Puja is a time of solstice and one of spiritual awakening. Dances performed by the community mark not only the festive season, but also offer tribute to the mystical divinity which guides us to transcend our everyday lives. Let us journey through the evolution, nature, and the range of emotions in our next presentation, Prokriti or Anubhuti. The sound of the sun was considered by most ancient religions as the most sacred sound of the universe. It is a sound that cannot be heard by the human ear, because the human ear only hears between 20 and 20,000 hertz. The sound of the sun is much lower in frequency and also much higher in frequency than we can hear. Could the sound of the sun be part of the universal language system? NASA has recorded the actual sound of the sun in deep space and compressed the inaudible waves so that human ears can hear it. If we listen to the sound, we can hear and feel a deep vibration. The sound of the sun recorded by NASA is precisely as the ancient Hindus had described it in the Vedas thousands of years ago. It is a mantra that can be intoned with human speech as Om. আজকের অনুষ্ঠান প্রকৃতি ও অনুভূতি। মহাবিশ্বের চারটি অপরিহার্য উপাদান হল অগ্নি, জল, বায়ু ও মৃত্তিকা। শুধু ভূমণ্ডলই নয়, মানব দেহ গঠনেও এরা অপরিহার্য ভূমিকা গ্রহণ করে। হিন্দু ধর্মে মনে করা হয় আমাদের দেহ গঠিত হয় পঞ্চভূতের সমন্বয়ে। আবার মৃত্যুর পরও আমরা বিলীন হই পঞ্চভূতে। ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। আমাদের আজকের পরিবেশনা মূলত মানব অনুভূতির উপর মহাবিশ্বের চার উপাদানের প্রভাবকে কেন্দ্র করে। পৃথিবীর জন্মলগ্নে, মহাবিশ্বে, মহাকাশে প্রজ্বলিত সূর্যের রশ্মি বলয় থেকে বিচ্যুত এক অগ্নিকুণ্ড
আবর্তিত হতে থাকে তারই স্রষ্টাকে ঘিরে। ক্রমান্বয়ে সেই পৃথিবী শীতল হয়, তার উপর সঞ্চিত মেঘ নিয়ে আসে জলধারা, বায়ু জীবনের বীজকে বহন করে চলে স্থান থেকে স্থানান্তরে, জলসিঞ্চনে অঙ্কুরিত হয়ে মৃত্তিকার বুকে সঞ্চার হয় প্রাণে। প্রকৃতির প্রভাবে পরিপুষ্ট মানব প্রাণ অগ্নির ব্যবহার শিখে গড়ে তোলে সমাজ সভ্যতা, ধ্বনিত হয় অগ্নি মন্ত্র, ওম মহাজলায় বিদ্মহে অগ্নি দেবায় ধীমহি তন্নো অগ্নি প্রচোদয়াত। আমরা আজকে ভূমণ্ডলের এই চার উপাদানের প্রত্যেকটি ও আমাদের দৈনিক অনুভূতির মেলবন্ধনকে কবিগুরু রবীন্দ্রনাথের অনবদ্য সঙ্গীত অবলম্বনে নৃত্য পরিবেশনার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। কবিগুরুর ভাষায়, শরতে আজ কোন অতিথি এলো প্রাণের দ্বারে, আনন্দ গান গার হৃদয় আনন্দ গান গারে। আমরা বেঁধেছি কাশের গুচ্ছ, আমরা গেঁথেছি শেফালি মালা, নবীন ধানের মঞ্জরি দিয়ে সাজিয়ে এনেছি ডালা। এসো গো শারদ লক্ষ্মী তোমার শুভ্র মেঘের রাখে, এসো গো শারদ লক্ষ্মী তোমার শুভ্র মেঘের রাখে। Thank you.
Thank you.
Oh,
অহংকার সমস্ত মানুষের হয়ে
মানুষের অহংকার পটে বিশ্বকর্মার বিশ্বশিল্প শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সভায় যন্ত্রীর আঙুল নাচবে বাজবে না সুর সেদিন কবিত্বহীন বিধাতা একা রবিন বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে কি বাণী ধ্বনিত হবে না কোনোখানে তুমি সুন্দর আমি ভালোবাসি বিধাতা কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্ত ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবে কথা ক কথা ক বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি Thank you.
Yes.
am at a loss of superlatives to describe how beautiful this looked on stage. A huge round of applause for this whole team and the whole presentation of Prokiti Anubhuti. এবার আসুন আলাপ করিয়ে দিই আপনাদের আমাদের পার্টিসিপেন্টসের সাথে শ্রাবন্তী বন্দ্যোপাধ্যায়, সৃজিৎ বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি, প্রবীণী ভট্টাচার্যা, মেধাংশী ভৌমিক, সুস্মিতা বিশ্বাস, রিমি চৌধুরী, সংহিতা দাস দত্ত, শ্রেয়াং দত্ত, সুজায়া ঘোষ, স্বাধীনা গোয়া ঠাকুরদা, জিষ্ণু গাঙ্গুলি, দেবম রায় গাঙ্গুলি, শুভম রায় গাঙ্গুলি, দেবশ্রী মণ্ডল, দেবারতী মুখার্জি গাঙ্গুলি, আনিয়া নায়ক, মনীষিতা রে, অনিকেতা সরকার, সোহন সরকার, রিমা সিং, মনীষা সিনহা। Narration and writing, Sujata Mozumdar Banerjee. And going on to lighting, Manoj Chatterjee, Shubhranshu Roy Ganguly. Music and video support, Ranjan Bhattacharya and Shantanu Sen. Videography, Monisha Brother Kobi and Niloy Mukherjee. Concept, coordination, overall choreography, presentation and direction, our very own Papia Banerjee. Please give a huge round of applause for Papia Ji for giving us such a wonderful program. Actually, Shundar Modhu Shondhai. Papia Ji, do you want to add some names that we might have missed? Achha, amader bishon sundor abriti kore shuniyechen Sujata Banerjee Mozumdar. Are joto video dekhen ভিডিওগুলো করেছে দেবাংশু, দেবাংশু কোথায়, দেবাংশু গোস্বামী, থ্রি চিয়ার্স ফর দেবাংশু গোস্বামী। আর মিউজিকে আমাকে টেকনিক্যালি সাহায্য করেছে রঞ্জন ভট্টাচার্য। আর এই ফোয়ার এবং স্পটলাইট আর লাইটিং করেছে শুভ্রাংশু গাঙ্গুলি রয়, রয় গাঙ্গুলি সরি, আর সৌরভ দত্ত। এই স্ক্রিন টানাতে করেছে ডিভেশ সিং। আর এই পুরো মিউজিককে বাজানো হলো, লাইট দেখছেন, সব কিছু দেখছেন, এই শান্তনু সেন ছাড়া প্রবাসী বলছি, বাংলাদেশের কিছুই ঠিক বলতে পারছি না, বেঙ্গলি সব কথা বলতে কত কি ঘুরছে, এই বেঙ্গলি সব ইংল্যান্ডের কোনো কিছুই সম্ভব না। থ্রি চিয়ার্স ফর শান্তনু সেন। And on behalf of the Bengalis of New England, I thank the tech team of Manchester High School for giving us and for the coordination of lights and sound and everything. Thank you so much. আরেকটা কথা বলি, আমি মাস দুয়েক আগে খুব অসুস্থ হয়ে পড়ি। আমার এই পুরো টিম আমাকে ভালোবেসে, ভালোবাসা না থাকলে এরকম এরা করতে পারে না। উইকডেজে বাড়িতে ছুটি হয়েছে, সে পাপিয়া দিয়ে এটা কী হবে, পাপিয়া দিয়ে ওটা কী হবে। আমি মে মাস থেকে রিহার্সাল শেষ করেছিলাম, শুরু করেছিলাম 22 জুলাই। মোস্ট অফ দ্য কোরিওগ্রাফি হয়েছিল কিন্তু রিফাইনমেন্ট পাইনি। ওরা যেভাবে আমার বাড়িতে এসে এসে আমি খাটে শোয়া ওদের বলেছি, কখনো দাঁড়িয়ে করেছি, এদের কাছে আমার কৃতজ্ঞতার ঝুলি মানে বিরাটভাবে পূর্ণ। আমি এদের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ, প্রত্যেকের কাছে, প্রত্যেকের কাছে। আমি কারো একজনের নাম বলার মতো আমার ক্ষমতা নেই। ওদের এই ভালোবাসা, এই ভালোবাসা না থাকলে আজ এটা হতে পারতো না। আর ওরা যেভাবে ড্রেস চেঞ্জ করেছে, আমি ভীষণ ভয় পাচ্ছিলাম যে আমি টাইমটা রাখতে পারবো কি না, ওরা করতে চেঞ্জ করতে পারবো কি না। ওরা আমাকে অবাক করে দিয়েছে, ওদের কাছে আমি ভীষণ ভীষণ ধন্যবাদ, সবার কাছে আমি ভীষণ ভীষণ কৃতজ্ঞ। তোমাদের ভালোবাসা আমার জীবনে, আমার রেস্ট অফ দ্য লাইফের আমার পাথে হয়ে তাই থাকবে তোমাদের ভালোবাসা। একটা সুন্দর পরিতৃপ্তির অনুভূতি নিয়ে এবার চলো আমরা বাঙালির নাম উজ্জ্বল করি অপূর্ব
I am at a loss of superlatives to describe how beautiful this looked on stage. A huge round of applause for this whole team and the whole presentation of Prokiti Anubhuti. এবার আসুন আরম্ভ করিয়ে দিই আপনাদের আমাদের পার্টিসিপেন্টসের সাথে শ্রাবন্তী বন্দ্যোপাধ্যায়, শ্রীজিৎ বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি, প্রবীণী ভট্টাচার্যা, মেধাংশী ভৌমিক, সুস্মিতা বিশ্বাস, রিমি চৌধুরী, সংহিতা দাস দত্ত, শ্রেয়াং দত্ত, সুজায়া ঘোষ, স্বাধীনা গোয়া ঠাকুরদা, জিষ্ণু গাঙ্গুলি, দেবম রয় গাঙ্গুলি, শুভম রয় গাঙ্গুলি, দেবশ্রী মণ্ডল, দেবারতী মুখার্জি গাঙ্গুলি, আনিয়া নায়ক, মনীষিতা রে, অনিকেতা সরকার, সোহন সরকার, রিমা সিং, মনীষা সিনহা। Narration and writing, Sujata Mojumdar Banerjee. And going on to lighting, Manoj Chatterjee, Shubhranshu Roy Ganguly. Music and video support, Ranjan Bhattacharya and Shantanu Sen. Videography, Monisha Pratapobi and Niloy Mukherjee. Concept, coordination, overall choreography, presentation and direction, our very own Papia Banerjee. Please give a huge round of applause for Papia Ji for giving us such a wonderful program. Actually, Shundar Modhu Shondhai. Papia Ji, do you want to add some names that we might have missed? Acha, amader bishon sundor apriti kore shuniyechen Sujata Banerjee Mojumdar. আর এই যত ভিডিও দেখলেন, ভিডিওগুলো করেছে দেবাংশু, দেবাংশু কোথায়, দেবাংশু গোস্বামী, থ্রি চিয়ার্স ফর দেবাংশু গোস্বামী। আর মিউজিকে আমাকে টেকনিক্যালি সাহায্য করেছে রঞ্জন ভট্টাচার্য। আর এই ফার এবং স্পটলাইট আর লাইটিং করেছে শুভ্রাংশু গাঙ্গুলি রয়, রয় গাঙ্গুলি সরি, আর সৌরভ দত্ত। এই স্ক্রিন টানাতে করেছে ডিভেশ সিং। আর এই পুরো মিউজিককে বাজানো হলো, লাইট দেখছেন, সব কিছু দেখছেন, এই শান্তনু সেন ছাড়া প্রবাসী বলছি, বাংলাদেশের কিছুই ঠিক বলতে পারছি না, বেঙ্গলি সব কথা বলতে কত কি ঘুরছে, এই বেঙ্গলি সব ইংল্যান্ডের কোনো কিছুই সম্ভব না। থ্রি চিয়ার্স ফর শান্তনু সেন। And on behalf of the Bengalis of New England, I thank the tech team of Manchester High School for giving us and for the coordination of lights and sound and everything. Thank you so much. আমাকে ভালোবেসে, ভালোবাসা না থাকলে এরকম এরা করতে পারে না। উইকডেজে বাড়িতে ছুটি হয়েছে, সে পাপিয়া দিয়ে এটা কী হবে, পাপিয়া দিয়ে ওটা কী হবে। আমি মে মাস থেকে রিহার্সাল শেষ করেছিলাম, শুরু করেছিলাম 22 জুলাই। মোস্ট অফ দ্য কোরিওগ্রাফি হয়েছিল, কিন্তু রিফাইনমেন্ট পাইনি। ওরা যেভাবে আমার বাড়িতে এসে এসে আমি খাটে শোয়া ওদের বলেছি, কখনো দাঁড়িয়ে করেছি, এদের কাছে আমার কৃতজ্ঞতার ঝুলি মানে বিরাটভাবে পূর্ণ। আমি এদের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ, প্রত্যেকের কাছে, প্রত্যেকের কাছে। আমি কারো একজনের নাম বলার মতো আমার ক্ষমতা নেই। ওদের এই ভালোবাসা, এই ভালোবাসা না থাকলে আজ এটা হতে পারতো না। আর ওরা যেভাবে ড্রেস চেঞ্জ করেছে, আমি ভীষণ ভয় পাচ্ছিলাম যে আমি টাইমটা রাখতে পারবো কি না, ওরা করতে চেঞ্জ করতে পারবো কি না। ওরা আমাকে অবাক করে দিয়েছে, ওদের কাছে আমি ভীষণ ভীষণ ধন্যবাদ, সবার কাছে আমি ভীষণ ভীষণ কৃতজ্ঞ। তোমাদের ভালোবাসা আমার জীবনে, আমার রেস্ট অফ দ্য লাইফের আমার পাথে হয়ে তার থাকবে তোমাদের ভালোবাসা। একটা সুন্দর পরিতৃপ্তির অনুভূতি নিয়ে এবার চলুন আমরা বাঙালির নাম উজ্জ্বল করি।